আজকে আপনাদের সাথে আলোচনা করব হেস্কি বা হিক্কা নিয়ে। আমরা সবাই কম বেশি হেস্কির সাথে পরিচিত। জীবনে কখনো হেস্কি বা হিক্কা হয়নি এমন মানুষ খুঁজেই পাওয়া যাবে না। এটি একটি কষ্টকর ও বিব্রতকর অভিজ্ঞতা। খাবার খাওয়ার সময় বা কোনো কাজের মধ্যে হঠাৎ হেস্কি শুরু হওয়া খুবই সাধারণ একটা বিষয়। তবে সাধারণ বিষয় হলো এই হেস্কি কিন্তু অনেক সময় অনেক রোগের পূর্বাভাস দেয়, আর এর থেকে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। হঠাৎ শুরু হওয়া হেস্কি বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি করে, তবে বেশিরভাগ সময় হেস্কি কিছু সময় পরে এমনিতেই ভালো হয়ে যায়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হেস্কি দীর্ঘস্থায়ী হতে পারে। বিশেষ করে রোগাক্রান্ত ব্যক্তির জন্য এটি খুবই একটা সমস্যা হিসেবে দেখা দেয়। তখন অবশ্যই আপনাকে কিছু ঔষধ সেবন করতে হবে। এমন পরিস্থিতিতে কোন কোন ওষুধ সেবন করবেন সেটা আমি ভিডিওতে বলে দেব। এর আগে আমরা জানব হেস্কি ওঠার কারণগুলো কি কি। প্রথমত, তাড়াহুড়া করে খাবার খেলে হেস্কি উঠতে পারে। দ্রুত খাবার খাওয়ার কারণে খাবারের সাথে সাথে পেটের ভেতরে বাতাস প্রবেশ করে, তখন ভ্যাগাস নার্ভের ফাংশন ক্ষতিগ্রস্ত হয়, ফলে হেস্কি তৈরি হয়। গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ও হায়াটাস হার্নিয়া থাকলেও হেস্কি উঠতে পারে। দীর্ঘ সময় পানি পান না করার কারণে হঠাৎ দ্রুত পানি পান করার ফলেও হেস্কি শুরু হতে পারে। খাবারের সময় কথা বলা বা অন্যদিকে মনোযোগ দেওয়ার কারণেও হেস্কি উঠতে পারে। হঠাৎ ভয় পাওয়া, আবেগ, উত্তেজনা ইত্যাদি কারণেও হেস্কি উঠতে পারে। চেতনানাশক ওষুধ, উত্তেজনাবর্ধক ওষুধ কিংবা কেমোথেরাপির ওষুধ সেবনের পরও হেস্কি উঠতে পারে। কোমল পানীয়, অ্যালকোহল সেবনের পরও হেস্কি উঠতে পারে। স্ট্রোক, মাল্টিপল স্ক্লেরোসিস, রেনাল ফেইলার, মেনিনজাইটিস ইত্যাদি রোগের কারণে হেস্কি উঠতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে কিছু ঘরোয়া পদ্ধতি করে হেস্কি বন্ধ করা যায়। রক্তে যদি কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বাড়িয়ে দেওয়া যায়, তাহলে খুব সহজেই হেস্কি বন্ধ হয়ে যায়। এছাড়াও ভ্যাগাস নার্ভকে স্টিমুলেশন করে খুব সহজেই হেস্কি বন্ধ করা যায়। প্রথমে আমরা জানব ঘরোয়া পদ্ধতি অনুসরণ করার পরও যদি হেস্কি বন্ধ না হয়, তখন কোন কোন ওষুধ সেবন করবেন এই হেস্কি চিকিৎসার জন্য। প্রথমত, ট্যাবলেট মোটিকার 10 mg। এটা সকালে, দুপুরে ও রাতে 3 বেলায় খাবেন, অবশ্যই খাবার পূর্বে। ট্যাবলেট বেক্লো 5 mg। এটা সকালে ও রাতে খাবার পর খাবেন এবং 3 দিন খাবেন। এই দুটি ওষুধই 3 দিন 3 দিন করে খাবেন। এই ওষুধ সেবনের পর আশা করি সম্পূর্ণরূপে আপনার হেস্কি বন্ধ হয়ে যাবে। এরপরও যদি হেস্কি বন্ধ না হয়, তাহলে রোগীর কন্ডিশন বুঝে পরবর্তী চিকিৎসা শুরু করতে হবে। এক্ষেত্রে অবশ্যই সরাসরি ডক্টরের সাথে সাক্ষাৎ করে পরবর্তী চিকিৎসা গ্রহণ করতে হবে। এখন আমরা জানব কিছু ঘরোয়া পদ্ধতির কথা। খুব সহজেই কিভাবে ঘরোয়া পদ্ধতিতে এই হেস্কি বন্ধ করা যায়। 1 নম্বর, বুক ভরে শ্বাস নিয়ে যতক্ষণ সম্ভব আটকে রেখে তারপর আস্তে আস্তে ছেড়ে দিন। 2 নম্বর, একটি কাগজের ব্যাগ নিয়ে মাথা ও মুখ ঢেকে শ্বাস নিতে হবে এবং ছাড়তে হবে অনেকক্ষণ পর্যন্ত। এখানে কখনোই পলিথিনের ব্যাগ ব্যবহার করা যাবে না। 3 নম্বর, ঠান্ডা পানি কিংবা গরম পানি পান করুন। 4 নম্বর, চিনি, ভিনেগার কিংবা লেবু বেশি বেশি করে খান। 5 নম্বর, কানে আঙ্গুল দিয়ে চেপে ধরুন যেন আপনি কিছুই শুনতে না পান। এভাবে খুব সহজেই ঘরোয়া পদ্ধতিতে আপনি হেস্কি বন্ধ করতে পারেন। সাধারণত 2 দিনের মধ্যেই হেস্কি ভালো না হলে অবশ্যই ডক্টরের সাথে সরাসরি কথা বলবেন। আপনার অন্য সমস্যা ও লক্ষণ দেখে চিকিৎসা পদ্ধতি শুরু করতে হবে। এই সমস্যাটা কখনো ছোট করে দেখবেন না। সামান্য এই হেস্কি থেকে বড় বড় জটিল রোগ ধরা দিতে পারে। তাই সবাই এ ব্যাপারে সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।